ভাই নিশি তখন উনিশ আমি তুমি হবে বুঝে পঁচিশের কাছাকাছি তোমার দুখানা বই ছাপা হয়ে গেছে খান্ত পিসি তারপরে পঞ্চুর মৌতাত তাছাড়া মাসিকপত্র কালো চক্রে ক্রমে বের হল রক্তের আঁচড় হুলুস্থুলু পড়ে গেল দেশে কলেজের সাহিত্য সভায় সেদিন বলেছিলেন বঙ্কিমের চেয়ে তুমি বড় তাই নিয়ে মাথা ফাটাফাটি আমাকে খেপাতো দাদা নিশি পাওয়া বলে কলেজের পালা শেষে করেছি ডেপুটিগিরি ইস্তফা দিয়েছে কাজে স্বদেশীর দিনে তারপর থেকে যা আমার সৌভাগ্য অভাবনীয় তাই ঘটে গেল বন্ধু রূপে পেলেম, তোমাকে কাছে পেয়ে কোনোদিন দিন তোমাকে করিনি খাটো ছোট বড় নানা ত্রুটি সেও আমি হেসে ভালোবেসে তোমার মহত্তে সবই মিলিয়ে নিয়েছি এ ধৈর্য এ পূর্ণ দৃষ্টি সেও যে তোমারই কাছে শেখা দোষে ভরা অসামান্য প্রাণ সে চরিত্র রচনায় সবচেয়ে ওস্তাদি তোমার সে তো আমি জানি তারপরে কতবার অনুরোধ করেছ কেবলই বলেছিলে লেখো লেখো গল্প লেখো লেখকের মঞ্চে ছিল পিঠ উঁচু তোমারই চৌকিটা আত্ম অবিশ্বাসে শুধু আটকে পড়েছ পড়ুয়ার নিচের বেঞ্চিতে শেষকালে বহু ইতস্তত করে লেখা করলেম শুরু বিষয়টা ঘটেছিল আমারই আমলে পান্তি পান্তিঘাটায় আসামি পলিটিক্যাল সাত মাস পলাতক মাকে দেখে যাবে বলে একদিন রাত্রে এসেছিল প্রাণ হাতে করে খুঁড়ো গেল পুলিশে খবর দিতে কিছুদিন নিল সে আশ্রয় জেলেনীর ঘরে যখন পড়ল ধরা সত্য সাক্ষ্য দিল খুঁড়ো মিথ্যে সাক্ষ্য দিয়েছে জেলেনি জেলেনিকে দিতে হলো জেলে খুঁড়ো হল সাব রেজিস্টার গল্পখানা পড়ে বিস্তর বাহবা দিয়েছিলে খাতাখানা নিজে নিয়ে শম্ভু সান্ডেলের ঘরে বলে এলে কালো চক্রে অবিলম্বে বের হওয়া চাই বের হলো মাসে মাসে শুকনো কাশে আগুনের মতো ছড়িয়ে পড়ল খ্যাতি নিমেষে নিমেষে বাঁশুরিতে লিখে দিল কোথা লাগে আশু বাবু এ নবীন লেখকের কাছে শুনে হেসেছিলে তুমি পাঞ্চন্নে লিখেছিল রতিকান্ত ঘোষ এতদিনে বাংলা ভাষায় সত্য লেখা পাওয়া গেল ইত্যাদি ইত্যাদি এবার হাসুনি তুমি তারপর থেকে তোমার আমার মাঝখানে খ্যাতির কাঁটার বেড়া ক্রমে ঘন হল এখন আমার কথা শোনো আমারে খ্যাতি আধুনিক মত্ততার ইঞ্চি দুই পলিমাটি পরে হঠাৎ গজিয়ে ওঠা স্টুপিড জানে না মূলের বেশি দূর নয় ফলের কোনোখানে নেই কেবলই পাতার ঘটা তোমার যে পঞ্চু সে তো বাংলার ডন কুইক সোট তার যা মৌতাত সে যে জন্মক্ষেপাদের মগজে মগজে দেশে দেশে দেখা দেয় চিরকাল আমার কুঞ্জলাল তুবড়ির মতো জলে আর নেবে বোকাদের চোখে লাগে ধাঁধা আমি জানি তুমি কতখানি বড় এ ফাঁকা খ্যাতির চোরা মেকি পয়সায় বিকাবো কি বন্ধুত্ব তোমার কাগজের মোড়কটা খুলে দেখো আমার লেখার তক্ত শেষ আজ বাদে কাল হতো ধুলো আজ হোক ছাই পশ্চিমে বাগান বন চষা ক্ষেত মিলে গেছে দূর বনান্তে বেগনি বাষ্প রেখায় মাঝে আম জাম তাল তেঁতুলে ঢাকা সাঁওতাল পাড়া পাশ দিয়ে ছায়াহীন দীর্ঘ পথ গেছে পিঁকে রাঙা পাড় যেন সবুজ শাড়ির প্রান্তে কুটিল রেখায় হঠাৎ উঠেছে এক একটা জুতোভ্রষ্ট তাল গাছ দিশাহারা অনির্দিষ্টকে যেন দিক দেখাবার ব্যাকুলতা পৃথিবীর এক টানা সবুজ উত্তরীয় তারই এক ধারে ছেদ পড়েছে উত্তর দিকে মাটি গেছে খোয়ে দেখা দিয়েছে উর্মিল লাল কাঁকড়ের নিস্তব্ধ তোলপাড় মাঝে মাঝে মরচে ধরা কালো মাটি মহিষাসুরের মুণ্ড যেন পৃথিবী আপনার একটি কোণের প্রাঙ্গণে বর্ষাধারার আঘাতে বানিয়েছে ছোট ছোট অখ্যাত খেলার পাহাড় বয়ে চলেছে তার তলায় তলায় নামহীন খেলার নদী শরৎকালে পশ্চিম আকাশে সূর্যাস্তের ক্ষণিক সমারোহে রঙের সঙ্গে রঙের ঠেলা ঠেলি তখন পৃথিবীর এই ধূসর ছেলে মানুষের উপরে দেখেছি সেই মহিমা যা একদিন পড়েছে আমার চোখে দুর্লভ দীনাবসানে রহিত সমুদ্রের তীরে তীরে জনশূন্য তরুহীন পর্বতের রক্তবর্ণ শিখর শ্রেণীতে রুষ্টরুদ্রের প্রলয় ভ্রুকুঞ্চনের মতো এই পথে ধেয়ে এসেছে কালবৈশাখীর ঝড় গেরুয়া পতাকা উড়িয়ে ঘোড়সওয়ার বর্গী সৈন্যের মতো কাঁপিয়ে দিয়েছে শাল সেগুনকে নুইয়ে দিয়েছে ঝাউয়ের মাথা হায় হায় রব তুলেছে বাঁশের বনে কলা করেছে দুঃশাসনের দৌরাত্ম ক্রন্দিত আকাশের নিচেই ওই ধূসর বন্ধুর কাঁকরের স্তূপগুলো দেখে মনে হয়েছে লাল সমুদ্রের তুফান উঠল ছিটকে পড়ছে তার শিকর বিন্দু এসেছিল বালক কালে। ওখানে গুহা গও ভরে ঝিরঝির ঝর্নার ধারায় রচনা করেছি মন গড়া রহস্য কথা খেলেছি নুড়ি সাজিয়ে নির্জন দুপুরবেলায় আপন মনে একলা তারপরে অনেক দিন হল পাথরের উপর নির্ঝরের মতো আমার ওপর দিয়ে বয়ে গেল অনেক পথসর রচনা করতে বসেছি একটা কাজের রূপ ওই আকাশের তলায় ভাঙা মাটির ধারে ছেলেবেলায় যেমন রচনা করেছি নুড়ির দুর্গ এই শালবন এই একলা মেজাজের তালগাছ ওই সবুজ মাঠের সঙ্গে রাঙা মাটির মিতালি এর পানে অনেক দিন যাদের সঙ্গে দৃষ্টি মিলিয়েছি যারা মন মিলিয়েছিল এখানকার বাদল দিনে আর আমার বাদল ও কানে তারা কেউ আছে কেউ গেল চলে আমারও যখন শেষ হবে দিনের কাজ নিশীথ রাত্রের তারা ডাক দেবে আকাশের ওপার থেকে তারপরে তারপরে রইব উত্তর দিকে ওই বুক ফাটা ধরনের রক্তিমা দক্ষিণ দিকে চাষের ক্ষেত পূপ দিকের মাঠে চরবে গরু রাঙামাটির রাস্তা বেয়ে গ্রামের লোক যাবে হাট করতে পশ্চিমের আকাশ প্রান্তে আঁকা থাকবে একটি নীলাঞ্জন রেখা রামানন্দ পেলেন গুরুর পদ দিন তার কাটে জপে তপে সন্ধ্যাবেলায় ঠাকুরকে ভোজ্য করেন নিবেদন তার পরে ভাঙে তার উপবাস যখন অন্তরে পান ঠাকুরের প্রসাদ সেদিন মন্দিরে উৎসব রাজা এলেন রানী এলেন এলেন পণ্ডিতেরা দূর দূর থেকে এলেন নানা চিহ্নধারী নানা সম্প্রদায়ের ভক্তদল সন্ধ্যাবেলায় স্নান শেষ করে রামানন্দ নৈবেদ্য দিলেন ঠাকুরের পায়ে প্রসাদ নামল না তাঁর অন্তরে আহার হল না সেদিন এমনই যখন দুই সন্ধ্যা গেল কেটে হৃদয় রইল শুষ্ক হয়ে গুরু বললেন মাটিতে ঠেকিয়ে মাথা ঠাকুর কি অপরাধ করেছি ঠাকুর বললেন আমার বাসকে কেবল বৈকুণ্ঠে সেদিন আমার মন্দিরে যারা প্রবেশ পায়নি আমার স্পর্শ যে তাদের সর্বাঙ্গে আমারই পাদদক নিয়ে প্রাণপ্রবাহিনী বইছে তাদের শিরায় তাদের অপমান আমাকে বেঁচেছে আজ তোমার হাতের নৈবেদ্য অসূচি লোকস্থিতি রক্ষা করতে হবে যে প্রভু বলে গুরু চেয়ে রইলেন ঠাকুরের মুখের দিকে ঠাকুরের চক্ষু দীপ্ত হয়ে উঠল বললেন যে লোকসৃষ্টি স্বয়ং আমার যার প্রাঙ্গণে সকল মানুষের নিমন্ত্রণ তার মধ্যে তোমার লোকস্থিতির বেড়া তুলে আমার অধিকারের সীমা দিতে চাও এত বড় স্পর্ধা রামানন্দ বললেন প্রভাতেই যাব এই সীমা ছেড়ে দেব আমার অহংকার দূর করে তোমার বিশ্বলোকে তখন রাত্রি তিন প্রহর আকাশের তারাগুলি যেন ধ্যানমগ্ন গুরুর নিদ্রা গেল ভেঙে শুনতে পেলেন সময় হয়েছে ওঠো প্রতিজ্ঞা পালন করো রামানন্দ হাত করে বললেন এখনও রাত্রি গভীর পথ অন্ধকার পাখিরা নীরব প্রভাতের অপেক্ষায় আছি ঠাকুর বললেন প্রভাত কি রাত্রির অবসানে যখনই চিত্ত জেগেছে শুনেছ বাণী তখনই এসেছে প্রভাত যাও তোমার ব্রত পালনে রামানন্দ বাহির হলেন পথে একাকি মাথার উপরে জাগে ধ্রুব তারা পার হয়ে গেলেন নগর পার হয়ে গেলেন গ্রাম নদী তীরে শ্মশান চণ্ডাল শবদাহে ব্যাপৃত রামানন্দ দুই হাত বাড়িয়ে তাকে নিলেন বক্ষে সে ভীত হয়ে বললে প্রভু আমি চণ্ডাল নাভা আমার নাম হেও আমার বৃত্তি অপরাধী করবেন না আমাকে গুরু বললেন অন্তরে আমি মৃত অচেতন আমি তাই তোমাকে দেখতে পাইনি এতকাল তাই তোমাকেই আমার প্রয়োজন নইলে হবে না মৃতের সৎকার চললেন গুরু আগিয়ে ভোরের পাখি উঠল ডেকে অরুণ ও আলোয় তারা গেল মিলিয়ে কবির বসেছেন তাঁর প্রাঙ্গণে কাপড় বুনছেন আর গান গাইছেন গুনগুন স্বরে রামানন্দ বসলেন পাশে কণ্ঠ তাঁর ধরলেন জড়িয়ে কবির ব্যস্ত হয়ে বললেন প্রভু জাতিতে আমি মুসলমান আমি জোলা নিচ আমার বৃত্তি রামানন্দ বললেন এতদিন তোমার সঙ্গ পাইনি বন্ধু তাই অন্তরে আমি নগ্ন চিত্ত আমার ধুলায় মলিন আজ আমি পরব বস্ত্র তোমার হাতে আমার লজ্জা যাবে দূর হয়ে শিষ্যেরা খুঁজতে খুঁজতে এলো সেখানে ভিক্কার দিয়ে বললে এ কি করলেন প্রভু রামানন্দ বললেন আমার ঠাকুরকে এতদিন যেখানে হারিয়েছিল আজ তাঁকে সেখানে পেয়েছি খুঁজে সূর্য উঠল আকাশে আলো এসে পড়ল গুরুর আনন্দিত মুখে কাছে এলো পূজার ছুটি রোদ্দুরে লেগেছে চাঁপা ফুলের রঙ হাওয়া উঠছে শিশিরে শিরশিরিয়ে শিউলির গন্ধ এসে লাগে যেনকার ঠান্ডা হাতের কোমল সেবা আকাশের কোণে কোণে সাদা মেঘের আলস্য দেখে মন লাগে না কাজে মাস্টারমশায় পড়িয়ে চলেন পাথুরে কয়লার আদিম কথা ছেলেটা বেঞ্চিতে পা দোলায় ছবি দেখে আপন মনে কমল দেখে ফাটল ধরা ঘাট আর ভঞ্জদের পাঁচিল ঘেঁষা আতাগাছের ফলে ভরা ডাল আর দেখে সে মনে মনে তিসির খেতে গোয়ালপাড়ার ভিতর দিয়ে রাস্তা গেছে এঁকে বেঁকে হাটের পাশে নদীর ধারে কলেজের ইকোনমিক্স ক্লাসে খাতায় ফর্দ নিচ্ছে টুকে চশমা চোখে মেডেল পাওয়া ছাত্র হালের লেখা কোন উপন্যাস কিনতে হবে ধারে মিলবে কোন দোকানে মনে রেখো পাড়ের শাড়ি সোনায় জড়ানো শাখা দিল্লির কাজ করা লাল মখমলের চটি আর চাই রেশমে বাঁধাই করা অ্যান্টিক কাগজে ছাপা কবিতার বই এখনও তার নাম মনে পড়ছে না ভবানীপুরের তেতলা বাড়িতে আলাপ চলছে সরু মোটা গলায় এবার আবু পাহাড় না মাদুরা না ডালহৌসি কিংবা পুরী না সেই চিরকেলে চেনা দার্জিলিং আর দেখছি সামনে দিয়ে স্টেশনে যাবার রাঙা রাস্তায় শহরের দাদন দেওয়া দড়ি বাঁধা ছাগল ছানা পাঁচটা ছটা করে তাদের নিষ্ফল কান্নার স্বর ছড়িয়ে পড়ে কাশের ঝালর দোলা শরতের শান্ত আকাশে কেমন করে বুঝেছে তারা এলো তাদের পূজার ছুটির দিন দিলে তুমি সোনামোড়া ফাউন্টেন পেন কত মতো লেখার আসবাব ছোট ডেস্কোখানি আখরোট কাঠ দিয়ে গড়া ছাপমারা চিঠির কাগজ নানা বহরের রূপোর কাগজ কাটা এনামেল করা কাঁচি ছুরি গালা লাল ফিতে কাঁচের কাগজ চাপা লাল নীল সবুজ পেন্সিল বলে গিয়েছিলে তুমি চিঠি লেখা চাই একদিন পরে পরে লিখতে বসেছি চিঠি সকালে স্নান হয়ে গেছে লিখে যে কি কথা নিয়ে কিছুতেই ভেবে পাইনি তো একটি খবর আছে শুধু তুমি চলে গেছ সে খবর তোমারও তো জানা তবু মনে হয় ভালো করে তুমি সে জানো না তাই ভাবি এ কথাটি জানাই তোমাকে তুমি চলে গেছ যতবার লেখা শুরু করি ততবার ধরা পড়ে এ খবর সহজ তো নয় আমি নই কবি ভাষার ভিতরে আমি কণ্ঠস্বর পারি নে তো দিতে না থাকে চোখের চাওয়া যত লিখি তত ছিঁড়ে ফেলি দশটা তো বেজে গেল তোমার ভাইপো বকু যাবে স্কুলে, যাই তারে খাইয়ে আসিকে শেষবার এই লিখে যাই তুমি চলে গেছো বাকি আর যত কিছু খিজিবিজি আঁকা চোঁকা ব্লটিং এর পরে আমি অন্তপুরের মেয়ে চিনবে না আমাকে তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু বাসি ফুলের মালা তোমার নায়িকা এলোকেশির মরণদশা ধরেছিল পঁয়ত্রিশ বছর বয়সে পঁচিশ বছর বয়সের সঙ্গে ছিল তার রেশা দেখলেম তুমি মহদাশয় বটে জিতিয়ে দিলে তাকে নিজের কথা বলি বয়স আমার অল্প একজনের মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া তাই জেনে পুলক লাগতো আমার দেহে ভুলে গিয়েছিলেম অত্যন্ত সাধারণ মেয়ে আমি আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে তোমাকে দোহাই দিই একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি বড় দুঃখ তারও স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও কেমন করে প্রমাণ করবে সে এমন কজন মেলে যারা তা ধরতে পারে কাঁচা বয়সের জাদু লাগে ওদের চোখে মন যায় না সত্যের খোঁজে আমরা বিকিয়ে যাই মরিচিকার দামে কথাটা কেন উঠল তা বলি মনে করো তার নাম নরেশ সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো এত বড় কথাটা বিশ্বাস করব যে সাহস হয় না করব যে হেমন জোর কই একদিন সে গেল বিলেতে চিঠিপত্র পাই কখনো বা মনে মনে ভাবি রাম রাম এত মেয়েও আছে সে দেশে এত তাদের ঠেলাঠেলি ভিড় আর তারাকে সবাই অসামান্য এত বুদ্ধি এত উজ্জ্বলতা আর তারা সবাইকে আবিষ্কার করেছে এক নরেশ সেনকে স্বদেশে যার পরিচয় চাপা ছিল দশের মধ্যে গেল মেলের চিঠিতে লিখেছে লিজির সঙ্গে গিয়েছিল সমুদ্রে নাইতে বাঙালি কবির কবিতা কলাইন দিয়েছে তুলে সেই যেখানে উর্বশী উঠছে সমুদ্র থেকে তারপরে বালির পরে বসল পাশাপাশি সামনে দুলছে নীল সমুদ্রের ঢেউ আকাশে ছড়ানো নির্মল সুরচালক লিজি তাকে খুব আস্তে আস্তে বললে এই সেদিন তুমি এসেছ দুদিন পরে যাবে চলে ঝিনুকের দুটি খোলা মাঝখানটুকু ভরা থাক একটি নিরেট অশ্রুবিন্দু দিয়ে দুর্লভ মূল্যহীন কথা বলবার কি অসামান্য ভঙ্গি সেই সঙ্গে নরেশ লিখেছে কথাগুলো যদি বানানো হয় দোষ কি কিন্তু চমৎকার হিরে বসানো সোনার ফুল কি সত্য তবু কি সত্য নয় বুঝতেই পারছ একটা তুলনার সংকেতর চিঠিতে অদৃশ্য কাঁটার মতো আমার বুকের কাছে বিঁধিয়ে দিয়ে জানায় আমি অত্যন্ত সাধারণ মেয়ে মূল্যবানকে পুরো মূল্য চুকিয়ে দিয়ে এমন ধন নেই আমার হাতে না হয় তাই হলো না হয় ঋণেই রইলেম চিরজীবন পায়ে পড়ি তোমার একটা গল্প লেখো তুমি শরৎবাবু নিতান্ত সাধারণ মেয়ের গল্প যে দুর্ভাগিনীকে দূরের থেকে পাল্লা দিতে হয় অন্তত পাঁচ সাতজন অসামান্যার সঙ্গে অর্থাৎ সপ্তরথিনীর মার বুঝে নিয়েছি আমার কপাল ভেঙেছে হার হয়েছে আমার কিন্তু তুমি যার কথা লিখবে তাকে জিতিয়ে দিও আমার হয়ে পড়তে পড়তে বুক যেন ওঠে ফুলে ফুলচন্দন পড়ুক তোমার কলমের মুখে তাকে নাম দিও মালতী ওই নামটা আমার ধরা পড়বার ভয় নেই এমন অনেক মালতী আছে বাংলাদেশে তারা সবাই সামান্য মেয়ে তারা ফরাসি চারবান জানে না কাঁদতে জানে কি করে জিতিয়ে দেবে উচ্চ তোমার মন তোমার লেখনই মহি তুমি হয়তো ওকে নিয়ে যাবে ত্যাগের পথে দুঃখের চরমে শকুন্তলার মতো দয়া করো আমাকে নেমে এসো আমার সমতলে বিছানায় শুয়ে শুয়ে রাত্রির অন্ধকারে দেবতার কাছে যে অসম্ভব বর মাগি সেবর আমি পাব না কিন্তু পায় যেন তোমার নায়িকা রাখু না কেন নরেশকে সাত বছর লন্ডনে বারে বারে ফেল করুক তার পরীক্ষায় আদরে থাক আপন উপাসিকা মণ্ডলিতে ইতিমধ্যে মালতি পাশ করুক এম কলকাতা বিশ্ববিদ্যালয়ে গণিতে হোক প্রথম তোমার কলমের এক আঁচড়ে কিন্তু ওইখানেই যদি থামো তোমার সাহিত্য সম্রাট নামে পড়বে কলঙ্ক আমার দশা যাই হোক খাটো করো না তোমার কল্পনা তুমি তো কৃপণ নও বিধাতার তার মতো মেয়েটাকে দাও পাঠিয়ে উরোপে সেখানে যারা জ্ঞানী যারা বিদ্যান যারা বীর যারা কবি যারা শিল্পী যারা রাজা দল বেঁধে আসুক ওর চারদিকে জ্যোতির্বিদের মতো আবিষ্কার করুক ওকে শুধু বিদুষী বলে নয় নারী বলে ওর মধ্যে যে বিশ্ববিজয়ী জাদু আছে ধরা পড়ুক তার রহস্য মূর্ষের দেশে নয় যে দেশে আছে সমজদার আছে দরতি আছে ইংরেজ জার্মান ফরাসি মালতীর সম্মানের জন্যে সভা ডাকা হোক না বড় বড় নামজাদার সভা মনে করা যাক সেখানে বর্ষণ হচ্ছে মুসলধারে চাটু বাক্য মাঝখান দিয়ে সে চলেছে অবহেলায় ঢেউয়ের উপর দিয়ে যেন পালের নৌকা ওর চোখ দেখে ওরা করছে কানাকানি সবাই বলছে ভারতবর্ষের সজল মেঘ আর উজ্জ্বল রৌদ্র মিলেছে ওর মোহিনী দৃষ্টিতে এইখানে জনান্তিকে বলে রাখি সৃষ্টিকর্তার প্রসাদ সত্যই আছে আমার চোখে বলতে হল নিজের মুখেই এখনো কোনো ইউরোপীয় রসকের সাক্ষাৎ ঘটেনি কপালে নরে শেষে দাঁড়াক সেই কোণে আর তার সেই অসামান্য মেয়ের দল আর তারপরে তারপরে আমার নোটে শাকটি মোড়ল স্বপ্ন আমার হায় রে সামান্য মেয়ে রে বিধাতার শক্তির অপব্যয়